আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা সবাই মিলে মাছ ধরতে চলে আসছি। এটা আমাদের বাড়ির পাশে একটা খাল, যেখানে এই বর্ষা মৌসুমে আসলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে কই মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, তারপরে শোল মাছ, শিং মাছ, মাগুর মাছ, অনেক প্রজাতির আসলে মাছগুলো পাওয়া যায়, যেগুলো সাধারণত খাল বিলে পাওয়া যায়। তো আজকে বিকালবেলা আমরা সবাই মিলে এখানে মাছ ধরার জন্য আসছি। আমরা সব এখানে যারা আছি সবাই আমরা ভাই। তো আসলে সবাই মিলে মাছ ধরার মজাটাই আলাদা। তো আমরা ইতিমধ্যে মাছ পেয়েছি অলরেডি। আপনার শুরুতে হয়তো বা দেখছেন, এটাকে বলা হয় চেলা মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় চেলা মাছ বলা হয়। এই দুইটা চেলা মাছ উঠছে। এছাড়াও আরও আমরা পরে কিছু মাছ পাইছি, ট্যাংরা মাছ এবং কই মাছ। এখন আসলে বর্ষার শেষ মৌসুম, খালে এখনো পানি আছে প্রচুর পরিমাণে। পানিটা আর একটু কমলে মাছটা আরো বেশি পাওয়া যাবে। দেখতেছেন এখানে আরো কিছু মাছ আছে। সাধারণত এই খালে এবং পুকুরে মাছ ধরতে হলে একদম সকাল সকাল বের হইতে হয়, অথবা আপনার দুপুরের দিকে, যেখানে ভরপুর রোদ থাকে তখন। এই টাইমটাতে আসলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আমরা আসলে বের হয়েছি একদম বিকেলবেলা, আসরের নামাজের পরে, যে সময় সন্ধ্যার আগে আগে, যার কারণে আসলে এই সময়টায় ওই পরিমাণে মাছ পাওয়া যায় না। তো আমাদের পাশেই আবার একটা জাল পাতা হয়েছে, কারেন্ট জাল। দেখতেছেন ও নামতেছে, আমাদের ছোট এক ভাই। যদিও কিছুক্ষণ আগে এটা পাতা হয়েছে, কত আধা ঘন্টা থেকে 45 মিনিট হবে। এর মধ্যে আবার দেখতেছে আসলে কোনো মাছ বাঁধছে কিনা। নর্মালি এগুলো রাতে জাল রেখে দিলে সকালবেলা যদি উঠানো হয়, প্রচুর পরিমাণে মাছ ধরে, প্রচুর পরিমাণে মাছ বাজে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে কমেন্টস করবেন, অ্যান্ড একটা লাইক করবেন, অ্যান্ড একটা সাবস্ক্রাইব আপনাদের কাছে আশাই করতে পারি। আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবের উপর ডিপেন্ড করে আসলে নেক্সট ভিডিওগুলো বানানোর উৎসাহী জাগবে মনের ভিতরে। আশা করি এরকম সিচুয়েশন এবং এরকমের লাইফটা আপনাদেরও কারো না কারো গেছে, সবার জীবনে হয় এরকমের। নর্মাল এরকমের সময় সবসময় পার করা হয় না। এটা আসলে যে একদম মাছ ধরার ইয়া নিয়ে আসা এরকমটা না। আমরা আসলে নর্মালি মাছ ধরার পাশাপাশি একটু সময় এবং এনজয় করার জন্য আসছি। আনন্দের একটা সময় গেছে, খুব ভালো একটা সময় গেছে। অবশ্য বেশি সময় থাকতে পারেনি, কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসছে। জানি আমাদের ভিডিওটা ততটা ভালো করে হয়নি, কারণ যিনি ক্যামেরাম্যান ছিল আসলে উনি প্রফেশনাল না। আর হলো একটা লাইক অথবা সাবস্ক্রাইবে আপনাদের কোনো লস হবে না বা ক্ষতিও হবে না, বরঞ্চ আপনাদের লাইক এবং সাবস্ক্রাইবে আমাদের উৎসাহী করবে। যাই হোক, এটা আমাদের একটা পার্ট ছিল, হয়তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার খালতো ভাই, ও একটা ট্যাংরা মাছ ধরছে ইতিমধ্যে। বর্ষা মৌসুমে আপনাদের গ্রামের বাড়িতে আসলে আপনারা এরকমের অভিজ্ঞতা নিতে পারেন। তবে মাছ ধরতে প্রচুর ধৈর্য শক্তি লাগে, যেটা আসলে আমাদের একেবারেই নেই, কারণ আমরা তো আসলে প্রফেশনালও না। হঠাৎ করে
আশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইফে আসলে এই সময়গুলো একটা স্মৃতি হয়ে থাকে আর কি। আমার মনে হয় সবার জীবনে এরকম একটা সময় আসে, এরকম মুহূর্ত আসে যারা নিজের গ্রামে বাড়িতে বসে, এলাকায় বসে মাছ ধরার একটা অভিজ্ঞতা থাকে। এটা আসলে অনেকটা আনন্দ দেয়। আপনার যদি মন খারাপ থাকে, আপনি চাইলে বসে নিয়ে বসে থাকতে পারেন, আপনার অ্যাট্রাকশনগুলো মাছের দিকে থাকবে। আর একটা মাছ ওঠানোর এটা উৎসাহ, আনন্দের মজাটাই আলাদা। এটা যে না ধরছে সে বুঝতে পারবে না। এই যে একটা ট্যাংরা মাছ ধরছে, ট্যাংরা মাছটা অনেকটা বড়। এই মাছ ধরার পর আসলে মাছটা ছাড়ানোটা একটা ঝামেলা। ছাড়াইতে গিয়ে আসলে অনেক সময় বসে হাতে লেগে যায়, খুব সতর্কতার সহিত মাছ ছাড়াইতে হয়, তা না হলে হাতে বসে গেঁথে যাবে। আপনারা যারা এই কাজে মানে এরকমের কখনো মাছ ধরবেন, কখনো ধরেন না এর আগে, তারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, মাথায় রাখবেন বিষয়গুলো। কেননা ছোট একটি ভুল সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। কারণ এগুলো বিষাক্ত পদার্থ থাকতে পারে, অনেক রকমের ব্যাকটেরিয়া থাকতে পারে, যার ফলে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। যাই হোক, তো সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।